সেনাবাহিনীতে চাকরির সুবাদে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে কাজ করার সুযোগ পান হাবিবুর রহমান ওরফে হাবলা। আব্দুল হামিদের বাসার বাথরুম পরিষ্কার, কাপড় পরিষ্কার ও হাট বাজার করে দিতেন। রাষ্ট্রপতির নাম ভাঙিয়ে হাবিব বিভিন্ন মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নিয়োগ বাণিজ্য শুরু করেন। এতে কয়েকশো কোটি টাকার মালিক বনে যান হাবিব। অথচ হাবিবের পরিবার একসময় গামছা বিক্রি করত। খান মাহমুদ আল রাফির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন শাহনাজ পারভিন। আওয়ামী লীগের গত ২ সংসদ নির্বাচনে মনোনয়ন নেওয়ার জন্য এলাকায় ব্যাপক প্রচার চালান হাবিবুর রহমান। এলাকাবাসী সূত্রে জানা গেছে ২০০০ সালে হাবিবের পরিবার ১০ টাকার তাঁতের গামছা তৈরি করে জীবিকা নির্বাহ করতেন। যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর। এ সময় হাবিব সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি পান। চাকরি পাওয়ার পর থেকে তার সংসারে মোটামুটি সচ্ছলতা আসতে শুরু করে। আর এখন নিজেকে শিল্পপতি বলে পরিচয় দেন হাবিব। হাবিবুর রহমান মেহেরপুরে তার ডায়মন্ড রাইস মিল, তার পেট্রোলিয়াম কারখানা এবং তার এখানে ১১ তলা ভবনের বা ১২ তলা ভবনের সাইনবোর্ড, এইসব বিভিন্ন জায়গা থেকে সে বিভিন্ন সাইনবোর্ড দিয়ে বাংলাদেশের যারা ব্যাংক ফতুর করেছে তাদের অন্যতম একজন হচ্ছে এই হাবিবুর রহমান। গত ২ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন নিতে টাকা খরচ করেছিলেন। এ ঘটনা ছড়িয়ে পড়লে এলাকায় সমালোচনা শুরু হয়। কালবেলার অনুসন্ধানে জানা গেছে সৈনিক থেকে শিল্পপতি বনে যাওয়া হাবিব আসলে একাধিক প্রতারণা মামলার সাজাপ্রাপ্ত ফেরারি আসামি। ২টি মামলায় সাজাপ্রাপ্ত ফেরারি আসামি হয়েও ২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় প্রার্থী হওয়ার চেষ্টা করেছিলেন। অভিযোগ রয়েছে মেহেরপুর সদর থানার পুলিশ কর্মকর্তাদের ম্যানেজ করে তিনি গ্রেপ্তার এড়িয়ে চলেন। হাবিবকে তো মেহেরপুরের লোক চিটার হিসেবে চেনে, আমার যতটুকু আমি জানি, যতটুকু আমি শুনেছি চিটার হিসাবে চেনে, এবং সে বিভিন্ন মানুষের কাছে চাকরি দেওয়ার নাম করি টাকা পয়সা নিচ্ছে, তাদের চাকরিও দেয় না, টাকাও ফেরত দেয় না। সেই হিসাবে অনেকগুলা কেস হয়েছিল। মেহেরপুর সদর থানার ওসি শেখ কনি মিয়া বলেন, তার নামে সদর থানায় মামলা রয়েছে। কয়েক দফা গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়, এখন জামিনে রয়েছে। ৫ আগস্ট পরবর্তী সময়ে তার বিরুদ্ধে ২টি রাজনৈতিক মামলা হয়েছে। শাহনাজ পারভিন, কালবেলা।